হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। জয়া.বিক্রম চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে দুপুরের মেনু। আজকের আমাদের রান্না হচ্ছে পুঁই শাক, আলু, বেগুন দিয়ে চচ্চড়ি আর ডিমের ঝাল। কালকে মেনুটা আমি দেখাতে পারিনি, কালকে অনেক কিছু মেনু ছিল, রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো। আজকে এবার তোমাদেরকে দেখাবো। পেঁয়াজটা আমি কড়াইতে ভাজছি, দেখাচ্ছি। পেঁয়াজটাকে কড়াইতে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এতে আমি রসুন, পাঁচফোড়ন, পেঁয়াজ সব দিয়েছি। এবার পুঁই শাকটা আমি দিয়ে দেবো। আমি একেবারে যে অনেকে যেরকম পারে একটু এতে ছাড়িয়ে দেয়, আলু ভেজে নেয় কোনো কেন, আমি অতই করি না, আমি শর্ট করে বসিয়ে দিই। আর দেখো আমার ফোন ধরার তো কেউ নেই, আমাকে একা ফোন ধরে সব করতে হয়, গুছিয়ে গাছিয়ে নেবো তারপরে না, এই কারণে এবার আমি এটাকে ভালো করে নাড়বো। এখন না, হয়তো পুঁই শাকগুলো আমি ভালো করে সব দেবো, পুঁই শাকটাকে দেবো। পুঁই শাকটা তোমাদের দেখিয়েছিলাম যে পুঁই শাকটা তেলের উপরে দিচ্ছি। এবার আমি একটু দেবো, একটু লবণ দেবো, লবণ দেবো, একটু হলুদ দেবো, লবণ, একটু হলুদ, দেবো, লবণ, হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে নাড়ব। দেখো ফ্রেন্ড, তরকারিতে আমি জল দিয়ে দিয়েছি। এইবার তরকারিটাকে আমি থালা চাপা দিয়ে ঢেকে দেবো। ভাতটা ফুটছে, ভাতটা ভাতের মতো হোক। এবার আমি যাব জেঠিমাদের বাড়ি, আমি ওখানে স্নান করেছিলাম, জামা কাপড় টাপড় ওখানে আছে, সাবানের বাটি টাটি এগুলো সব নিয়ে আসবো। আমাদের তো ঘাট নেই। আর আমার শাশুড়ি মাথা ঝাড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন আমি যাচ্ছি জেঠিমাদের বাড়ি। এ দেখো আমার জেঠি শাশুড়ি, আর এটা ফ্রেন্ড আমাদের মন্দির। তোমাদেরকে আজকের ব্লগে আমি এটাই দেখাবো। এখন জেঠিমাদের বাড়ি যাচ্ছি সাবান টাবান আনতে। আর তোমাদেরকে আজকে বলেই দিয়েছিলাম, দেখবে মিনির পিছনে লাগবে। মিনি ঘুমোচ্ছে। এরকম একটা জেঠি শাশুড়ি কাজ করছে। এই জেঠিমাদের সে বাচ্চার বাড়ি মনে আছে যে মানুটা আমার, সেই মানুদের এইটা পুরাতন বাড়ি। ওখানে তো জায়গায় কিনা ঘর করেছে। আর এইখানে আমি স্নান করতে আসি জেঠিমাদের ঘাটে, বাট ডেলি আসি না, যেই দিন আমার ছুটি থাকে সেই দিন আসি। এই দেখো আমার সাবান, শ্যাম্পু, ব্রাশ সব এইখানে, এগুলো নিতে এসেছি। এগুলো নিতে পারবো। আমার শাশুড়ি মা জামা কাপড় মেলে দিয়েছে, দেখছো পুকুরটা কি সুন্দর না? দেখো ফ্রেন্ড, ডিমগুলো ভাজা করব। আর এই দেখো ডিমগুলো তো এরকম করে ভেঙে গেছে। ডিমগুলো এই নুন হলুদ একটু বেশি করে এরকম করে দিলাম, তাহলে এইগুলো আর ভাঙবে না। এতে এইভাবে করে আমি তেলে এটাকে এরকম করে ভেজে নেবো, দেখছো? এরকম করে দিয়ে যখনই দেখবে ডিম ভেঙে আছে, একটু নুন হলুদ করে দিয়ে দেবে, কিচ্ছু হবে না। ডিম একটু তেল বেশি করে দিয়ে ডিমের তরকারি রেডি। দেখো জল চলে আসছে না, কেমন টেস্টি। আর এটা পুঁই শাক, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি হালকা ফ্লেভারে করেছি। আর এই দেখো এটা কচুর পাতা, এটাও বানাবো, এটাও এখনো সময় আছে। এটা ফ্যানে, সেই হাঁড়ির ফ্যান ছিল, ওইটার জন্য একটু ইয়ে করে দিচ্ছি। দেখো এটা আমি একদম নিমাশা করে ফেলবো, একদম ধিমে আছে, তুমি নিরাশা করে দেবে। এটা আমি আদা, রসুন, কালো জিরে, পেঁয়াজ সব দিতে, অনেকে মাছে করে, চিংড়ি মাছটা করলে আর এর টেস্টই আলাদা। কড়াটা আমার পুড়ে যায়, যাচ্ছে না আজকে, মাঝে মাঝে কড়ার অবস্থা আমার মাথা খারাপ হয়ে যায়। একটু রস মারতে হবে, আমার শ্বশুরমশাই এসে গেছে।
ডিমের তরকারি রেডি। দেখো জল চলে আসছে না, কেমন টেস্টি। আর এটা পুঁই শাক বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি হালকা ফ্লেভারে করেছি। পাতা হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডিম, এদিকে পুঁই শাক আলু, আজকে দুপুরে